একটু পাতলা রে খাওয়ালি ছাগলের বাচ্চারা ছেড়ে দেওয়ার কোনো লক্ষণ হয় না। আর এই যে কথা খাচ্ছে এইভাবে ফিডারের ছিদ্র ছোট না বড় থাকে বেশি বড় রাখতে হবে, বেশি বেশি পরে তো আর একটু ছিদ্রটা কম থাকলে আর বাচ্চাদের এটা দেখাই ভালো হয় যে একটা অসুস্থ আছে সেটা করি, এটা তো কাশি করছে তো অব্দি নিয়ে আসা হইলো আজকে একটু খিদের একটু বেশি লাগছে। আর খাবে না যাও ওইটাই খাবে না ও খাতো যদি দুদিন মধ্যে পানি না দেওয়া তাহলে ঠিক খাত। পানি দেওয়া আছে বলে দুদিন মধ্যে খাচ্ছে আসছে না। এই যে পানি না দেওয়া থাকলে তারা খাচ্ছে না, আর আজকে পানি দিয়ে খাচ্ছে না খাসির বস্তাটা ধরতে এদিক দিয়ে আমার কাছে এদিক দেওয়া আজকে কি আছে করতেছে না ওর মার কাছে দুধ কিন্তু কম খাচ্ছে না। নিজে কাপড় ধোতো না সব থেকে তাকে শুকলো ওয়ান উঠতে একটা है শীতের মাস মানে আলাদা আর সব শোক ये बड़ो दादा जो ये बड़ो तो दादा तो শীতের আগে বৃষ্টির মধ্যে ওকে বাক্স তো বানাই যেতাম যা যা এনে আর সপ্তাহখানি করে কালকে রাতে খেতা বানাবো আমি যাও যাও এটা কি ইচ্ছা তো আইলন এই দুটো রাত বেশি খায়নি না কি রে